গুট্টু রাজা, গুট্টু বুড়া। কে খাবে? আমার গুট্টু সোনা খাবে। চলো ওদিকে চলো, এই যে ওদিকে চলো, ওদিকে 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 চলো, চলো চলো ওদিকে চলো। খাবি না? চল। মুখটা দেখো করে আছে। চলো ওদিকে চলো, বাইরের দিকে চল। বাইরের দিকে না গেলে কেমন করে হবে বল? গুট্টু, এটা গুট্টু। উরি বাবারে, কি যে দেখছে উপরের দিকে, উরি বাবা। আরো ভালো করে বসছে। ওকে বলছি বাইরের দিকে চল,